আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে যে বিষয়টি বলতে চাচ্ছি, এলইডি বাল্বগুলি কেন টেকসই হয় না বেশি দিন, সেই বিষয়টি কি, সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখলে কিন্তু বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবেন। আর যদি টেনে টেনে দেখেন কোনো কিছু বুঝতে পারবেন না, পরবর্তীতে খালি শুধু কমেন্ট করে যাবেন যে ভাই এটা কীভাবে করবো, ওটা কীভাবে করবো, এরকম কমেন্ট করতে থাকবেন। এই যে দেখুন, আমার হাতে কিন্তু একটি এলইডি বাল্বের প্যাকেট। এটা কিন্তু নন গ্যারান্টি এলইডি বাল্ব। এই নন গ্যারান্টি এলইডি বাল্বগুলি কিন্তু আমরা কম দামে কিনে নিয়ে যা থাকি। বাসায় যা লাগানোর পর অনেক সময় দেখা যায় আধা ঘন্টা পরেও নষ্ট হয়, বা 1 ঘন্টা পরেও নষ্ট হয়, বা 2 দিন 3 দিন পরেও নষ্ট হয়ে যায়। এটি কেন হয়, তো সেই বিষয়টি আজকে আপনাদেরকে বাস্তব যে বিষয়গুলি, সেই বিষয়গুলি আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে দেখুন। আমরা এখন যেটি করব সেটি হলো এই বাল্বগুলি খুলে দেখবো যে আসলে এর ভেতরে কি অবস্থা আছে। কোম্পানির যারা লোকজন কাজ করে তারা কিন্তু তড়িঘড়ি করে বাল্বগুলি ফিটিং করে দিলেই অগরে কাজ শেষ, যত তাড়াতাড়ি পারে। মানে এগেরে এগুলো হচ্ছে প্রোডাকশনের উপরে, যে যত দ্রুত যত বেশি বাল্বগুলি ফিটিং দিতে পারবে বা সে মানে প্রোডাকশন দিতে পারবে, তার উপরে অগরে কিন্তু বেতন হয়। তো যার কারণে এরা কোনো রকম খালি পার করে দিলেই বাসে যে লাইন দিয়ে জ্বলছে কি না, এটা হলেই হলো। কিন্তু এরপর এর ভেতরে দেখুন কি অবস্থা। দেখুন, শুধুমাত্র এই যে বাল্বগুলি কিন্তু দেখুন নক্কর ঝক্কর, সব কিছু কিন্তু নক্কর ঝক্কর। এই যে এখানে দেখুন এসএমটির বোর্ডটি, এটাতে কিন্তু কোনো টাইট নাই। দেখুন এটা কিন্তু নসফস করতেছে। এই যে দুইটির যে নাট দুইটি আছে, এই নাট দুইটি কিন্তু ভালোভাবে টাইট দিতে হবে। এবং এই বডিটি কিন্তু হেডসিংটি কিন্তু এই বডির সঙ্গে সুন্দরভাবে ফিটিং করতে হবে। এরপর যদি কুলিং পেস্ট থাকে, সেই কুলিং পেস্টগুলি এর নিচ দিয়ে নাটগুলো সুন্দরভাবে টাইট দিলে কিন্তু আমাদের এই বারগুলি আর কাটবে না। তো আমরা কি করি, এগুলো ভেতরে তো আর খুলে দেখি না, আমরা দোকান থেকে কিনে নিয়ে কিন্তু ভেতরে খুলে দেখি না যে কী অবস্থা আছে না আছে। তো আমরা কি করি, যাই এরকম বাল্বটি প্যাকেটের ভেতর থেকে বের করে পকাত করে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা গেল আধা ঘন্টা বা 1 ঘন্টা জ্বলার পর ফস শেষ। এরপর কি হলো, আবার খুলে নিয়ে মেকারের কাছে দৌড়ে গেলাম। যাই মেকারে খুলে কী করলো, দেখলো যে এটা একটা বাল্ব কেটে গেছে। ফির আবার ডাইরেক্ট একটা শর্ট করে দিল। শর্ট করে দেওয়ার পর আবার বাসায় নিয়ে আসলেন, নিয়ে এসে চালাচ্ছেন। আবার আধা ঘন্টা 1 ঘন্টা বা 2 দিন পর দেখবেন যে আবার নেই। তো যখনই একটা বাল্ব শর্ট করে দিবেন তখনই কিন্তু এই বাল্বগুলো বারবার কাটবে, কারণ এই একটা বাল্বে ভোল্টেজ নেয় আপনার 3.7 থেকে 4 ভোল্ট। এই একটা বাল্বে ভোল্টেজ কিন্তু নেই। তো এখানে যতগুলো বাল্ব আছে সেই বাল্বগুলোর ভোল্টেজ রেশিও অনুযায়ী কিন্তু এখানে ডাইভার সার্কিটটি তৈরি করা আছে। তো যখনই একটা বাল্ব কেটে যাবে আপনার ডাইরেক্ট করে দিবেন ওই বাল্বের যে ভোল্টেজটি, ওই ভোল্টেজটি কিন্তু আদার যে বাল্বগুলো আছে এগুলোর উপরে কিন্তু সমপরিমাণভাবে ভাগ হয়ে বৃদ্ধি পাবে। আবার যদি ওখানে 2টি বাল্ব আবার একদিন পর কাটা গেল, আবার 2টি শর্ট করে দিলেন, তাহলে 2টি বাল্বের 8 ভোল্ট, আবার 8 ভোল্ট যে বাদবাকি যে বাল্বগুলো আছে সবগুলো বাল্বের উপরে সমপরিমাণ ভাগ হয়ে যাবে। তো যখনই ধীরে ধীরে এই বাল্বের ভোল্টেজগুলি এই বাল্বের ওপরে প্রেশার পড়বে, তখন কিন্তু এই বাল্বগুলি আরও আগে চাইতে দ্রুত গতিতে কাটা শুরু করবে, তাই কি না? তো যখনই প্রথমেই যে ভোল্টেজ আছে সেটাই লোড নিতে পারতেছে না, তারপরে একটা মানে 5 জন লোকে যদি আমরা কাজ করি, সেখান থেকে যদি একটা লোক কমে যায়, তাহলে 4 জন লোকের ওই 5 জন লোকের কাজগুলো করতে কীরকম প্রেশার হবে। এটা হলো সহজ হিসাব। আবার 4 জন লোকের যে 5 জন লোকের কাজগুলো করতেছে, ওখান থেকে আরও একজন লোক যদি কমে যায়, তাহলে 3 জন মানুষ, তাহলে 5 জনের প্রেশার কিন্তু 3 জনের ঘাড়ে এসে পড়তেছে, তাহলে কীরকম হবে। তো ঠিক সেমভাবে কিন্তু এই বিষয়টি, এগুলো যেহেতু সিরিজে কানেকশন দেওয়া থাকে, সেই কারণেই কিন্তু এর একটা শর্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে সবগুলো জ্বলে। আর ওই বাল্বের যে ভোল্টেজটি আছে রেশিও অনুপাতে সবার ঘাড়ে ওই 3.7 ভোল্ট বা 4 ভোল্ট সব মানে যেটুকু আগের ভাগে আসে সবার উপরে যায়, এর এফেক্ট পড়ে। তো এটা হলো বাস্তব বিষয়। এই কারণে কিন্তু বাল্বগুলো কেটে যায়, আমরা এগুলো বুঝি না। কেটে গেল আবার ডাইরেক্ট করে নিই, কেটে গেল আবার ডাইরেক্ট করে নিই, কাটতে কাটতে যখন 1টা 2টা আসে তারপরেও কই যে আর একটা কেটে দিয়ে আবার ডাইরেক্ট করে দেন।
তাহলে এখানে ভোল্টেজ দিচ্ছে হলো 180, একটা ড্রাইভার সার্কিট 180 ভোল্টেজ দিচ্ছে। আমার বাল্বটির ভোল্টেজ নেওয়ার ক্ষমতা আছে হচ্ছে 3 থেকে 4 ভোল্ট এর ভেতরে। তাহলে এখানে বাল্বগুলি কেটে যেতে যেতে 3-4টা বাল্বে আছে 180 ভোল্ট। যদি শুধু 80 ভোল্টও থাকে তাহলে সেই 80 ভোল্টকে 3টা বাল্ব বা 5টা বাল্ব যদি থাকে এখানে, এই যে দেখুন এখানে কিন্তু এক একটি বাল্ব, তো এখানে যদি কাটতে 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 5টা-6টা বাল্ব এসে টেকে, তাহলে 80 ভোল্ট নেওয়া সম্ভব? কখনই সম্ভব না। এই কারণে কিন্তু কেটে যায়। তা আপনারা কি করবেন জানেন? আপনারা যেটি করবেন সেটি হলো প্রথমে এই বাল্বটিকে খুলে দেখবেন যে এর ভেতরের পরিবেশটা ঠিক আছে কিনা, এই লাটগুলো টাইট আছে কিনা, এটা এই প্লেটটা সঠিকভাবে বসানো আছে কিনা। এরপর যদি সম্ভব হয় হিট মানে পেস্টিং, এটা হলো যেটি আমরা বলি যে কুলিং পেস্ট, যেটি আমরা বলি কুলিং পেস্ট। এই কুলিং পেস্ট অর্থাৎ যে হিট নিয়ন্ত্রণ করে যে পেস্টগুলি, এগুলো আমরা মার্কেটের যে কোনো ইলেকট্রিক দোকানে কিন্তু কিনতে পাই। তো এই পেস্টগুলি আমরা এর নিচে যদি সম্ভব হয় দিব, আর যদি না পাই তাহলে কিন্তু এই নাটগুলো খুব ভালোভাবে টাইট করে দিয়ে সব কিছু ঠিকঠাকভাবে দিয়ে আমরা বাল্বগুলি লাগাবো। লাগালে কিন্তু আশা করা যায় বাল্বগুলি কিন্তু অনেক দিন টেকসই হবে। তা আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। ফেসবুক পেজ হলে অবশ্যই পেজটি ফলো করুন, আর ইউটিউব চ্যানেল হলে অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ নিয়মিত এই ধরনের ভিডিওগুলি আমি দিয়ে থাকি আমার এই চ্যানেলের মাধ্যমে এবং আমার এই পেজের মাধ্যমে।